কি কি মাছ দেখো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। ওখানে ওই বড়টা গাছ লাগবে না এখানে। চলো কাকি, কিছুক্ষণ পর এসে দেখবো মাছ লেগেছে। কি কি মাছ দেখো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। নিয়ে আসি, তুমি ধরো নিয়ে এসে দাও। অল্পনা তাড়াতাড়ি নিয়ে আসো গাবলা। শোল মাছ গা,
পালিয়ে গেল একটা। দাদা এতে ঢুকে রয়েছে। এই দেখো একটা ছোট মাছ, পুঁটি মাছ, কাদার বৃদ্ধ। এখানেই আছে। পেয়েছি। পেয়েছো? শোল মাছটা কি বড় দেখা। চলো চল কাকি। দেখেছো আরো ঢুকে আছে।